তো আমরা দেশও মাড়ার মেশিনে কীভাবে ধান মাড়া দেয়, ধান কাটের এবং ধান মাড়া দিয়া দেয় বুয়াইয়া দিলার এবং ছোটোকালি বস্তাবন্ধ করিয়া বললি ধানগুলা নিয়ে যাওয়া যায় জন্য তো সহজ হয়েছে। তো হামলাইন পাওয়া খুব কঠিন এখন খুব ধান কাটার হামলাইন আমরা সিলেটি আসলে খুব কষ্ট করে ক্ষেত্রে হচ্ছে করা ওর বর্তমানে হামলাইন তো লাগি ধান কাটা যান না জন্য ধান আসলে ওই সময় তো দিনমা ধান আসলে পাল্লা থাকে না অনেক সময় ওই মেন বিষয় বুঝছেন। ভাই সম্মানিত ভিউয়ার খুব ভালো আছে সুন্দর ধান কাটাও ধান কাটাটা দেখলে আসলে আপনারা অনেকটাই সহজ করতে আমরা দেখছি এবং কৃষিখাতে আসলে বিজ্ঞান অনেক এখন ট্রানজিশন আসলে তৈরি করে দেওয়া দেওয়া হয়েছে কৃষক রকম সুবিধা আছে। ভিউয়ার